Hi guys, today we are going to new fishing spot. Its name is Heckscher Street Park Fishing Point. থাকেন আমাদের সাথে আর এনজয় করেন ভিডিও। Coming our destination. Finally, we are coming. Finally, we are coming. Your destination is on the left. Yeah, our destination left. We are coming here. Beach. দেখতেই পারতেছেন আমরা এসে পড়ছি আমাদের কাঙ্ক্ষিত সেই বিচে। এখানে আমরা ফিশিং করব আর ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। ওকে, আসলাম আমরা হ্যাচেস্টার স্ট্রিট পার্ক। দেখতেই পারতেছেন কি সুন্দর একটা বিচ। আমার ওইটা হলো বিচ, দেখতে পারতেছেন কি সুন্দর পানি, বিশাল বড় একটা বিচ। দেখা যাক আমাদের সাথে থাকেন কেমন সফলতা অর্জন করতে পারি, মাছ টাছ পাই কিনা। আমরা মাছ ধরতে আসলাম আজকে। এই যে আমাদের এই আঙ্কেলের মাছ ধরে এত শখ, তার 72 ইয়ার চলতেছে বর্তমান, তারপরেও ওনার মাছ ধরার অনেক শখ। আমাদের সাথে আইসা পড়ছে মাছ ধরার জন্য। তো আমাদের সাথে থাকেন আর এনজয় করেন ভিডিও। মাত্র বড়শি ফাড়াইলাম, দেখতে পাচ্ছেন এখানে আমাদের 3টা বড়শি। ভাই জালের ব্যবস্থা করেন ভাই। আমি বড়শি আমার বড়শি ফালানো রইল মাত্র। দেখা যাক কি অবস্থা, মাছ টাছ পাওয়া যায় কিনা। হ্যাঁ, সুন্দর একটা বিচ। কি সুন্দর ব্রিজ। নাম কি ব্রিজ যেন? ট্রোল লাইন দি ভাই। ট্রোল লাইন জন ব্রিজ ঢুকতে ব্রিজ না, জন ব্রিজ যাইতে ব্রিজ। এটা তো ট্রোল। ওয়াও। Mark urgent, press 1. To mark confidential, press 2. To mark unconfidential, press 3. To mark normal, press 4. এখান থেকে জাল মারি না যদি একটা ইয়ে হইতো না।
দেখেন গেছে কি সুন্দর ভালো করছে যাও একটা কত কষ্ট করে দুটা বিজ করছে ভাই In 2 miles, take the Ocean Parkway west exit toward Jones Beach. মায়েরা দেখতে ওর উপর দিয়া মায়েরা দেখতে ওই সাইডে যে কাটে যে কাটে ওদিকে কাটে যাইয়া মায়েরা দেখতে পারে ওই যে সাইডটা ওই সাইডটায় ওই কাটের দিক দিয়া এই যে মাছ দেখা যায় না দেখা চাইলে সে মারবেন আপনি না দেখা গেছে লাভ নাই মাইরা এটা কারণে দেখতে ওটা চাবি দেন না কারণে দেখতে একটা ফালান আগে মনে হইতেছে দেখছো